বন্ধুরা নমস্কার। অনেক দিন পর আমি আবার সর্দি কাশি নিয়ে একটা ছোট্ট ক্লিপ দিচ্ছি। তো এখন যে সর্দি কাশিগুলো হচ্ছে শীতের সময় যে বৃষ্টির কারণে, সেই ক্লিপগুলো দেওয়ার জন্য আমি একটা টাইম বার করে চেম্বারের মধ্যে দিচ্ছি নার্সিংহোমে। তো এখন যে সর্দি কাশিগুলো হচ্ছে প্রথমেই বলতে হচ্ছে আমাকে যে সব গরম জিনিস ব্যবহার করবে, যেমন খাবার থেকে শুরু করে কাপড় জামা সব, এমন পাও পর্যন্ত যাতে গরম থাকে, পায়ে ভিজার মধ্যে যাতে না থাকে। এছাড়া যে সব মেডিসিনগুলো যেগুলো ব্যবহার করবে সেইগুলো আমি পর্যন্ত টুকটাক একটু দেখিয়ে দেবো, আর কিছু নাম বলে দেবো। কেউ যদি দরকার লাগে সেগুলো কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে জানাবে আমি সেটার অ্যান্সার দিতে পারবো। এখন যে সর্দি কাশিগুলো হচ্ছে তার মধ্যে হচ্ছে যেগুলো হচ্ছে ড্রাই কফ জনিত কারণে যেগুলো হচ্ছে সেগুলোর জন্য আমরা একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে ক্ল্যাভাম 625। যেটা আমরা এখানেও অ্যাডমক্স সিভি বলে ব্যবহার করে থাকি। ক্ল্যাভাম 625 এটা হচ্ছে ড্রাই কফের জন্য। এর সঙ্গে যদি ড্রাই কফ থাকে, ড্রাই কফ মানে হচ্ছে শুষ্ক কফ, মানে কফটা শুকিয়ে গেছে এবং সেটা উঠতে চাইছে না, এর সঙ্গে পিরিটন সিএস বলে একটা সিরাপ, আর আমি এখানে যেমন একটা কফিডিল সিরাপ বলে লিখে থাকি, একই জিনিস। তো আর আরেকটা হচ্ছে ওয়েট কফ মানে হচ্ছে প্রোডাক্টিভ কফ, যে কফগুলো মানে হলুদ বা সাদা মতন যে শরীর থেকে আমাদের বেরিয়ে আসে এবং সেগুলো খুব বেশি পরিমাণে বেরিয়ে আসে, তখন সেগুলোর জন্য এই ক্ল্যাভাম ব্যবহার করতে হবে। ক্ল্যাভামের সঙ্গে সঙ্গে একটা অ্যাজিথ্রোমাইসিন বা অ্যাজিথ্রাল বলে পাওয়া যায়, এটা বাচ্চাদের সিরাপটা পেয়েছি। তো এই অ্যাজিথ্রাল ট্যাবলেট পাওয়া যায় 500 250 বয়স অনুযায়ী ব্যবহার করতে হয়, খাবার 1 ঘন্টা আগে। ওর সঙ্গে ব্যবহার করার পর আর জিট সিরাপ, এই জিট সিরাপটা ব্যবহার করলে ওয়েট কফটাকে মানে কফটাকে পুরো, এটা হচ্ছে এক্সপেক্টোরেন্ট ফর্মুলা, মানে কফটাকে বার করে দেয় পুরোপুরি, ঠিক আছে। কফটাকে বার করে দেয় এবং কফটাকে বার করে দিলে অনেকটা রিলিফ হয়। রিলিফ হওয়ার পর পরে আবার যদি কাশি থাকে, শুষ্ক কাশি, তখন আবার এই সিরাপটা পিরিটন সিএস বা কফিডিল সিরাপটা ব্যবহার করতে পারবে। আর এমনি ফিভারের জন্য জিরোডল পি, অ্যাডিক্লাম প্লাস, ক্লাসিফোর, এর সঙ্গে একটা প্রোগ্নো ব্লকার বা H2 ব্লকার যেগুলো বলা হয়, যেমন হচ্ছে রেবিপ্রাজল উইথ ডোমপিডিডন, আর র্যাপডি বা হচ্ছে র্যাপিডেন ডিএসআর, এইসব জাতীয় কিছু একটা ব্যবহার। একটা অ্যান্টিঅক্সিডেন্ট যেমন হচ্ছে অ্যান্টক্সিড বলে পাওয়া যায় ডক্টর রেড্ডি। এছাড়া জিঙ্কোভিট, ঠিক আছে, মাল্টিভিটামিনস মিনারেলস। আর এছাড়া এমনি বিকোসুল জেট, যারা যদি পয়সাপাতি ইকোনমিক প্রবলেম আছে, জিঙ্কোভিট বলছি, বিকোসুল জেট, জিঙ্ক আছে, এইগুলো ব্যবহার করলে অনেকেই উপকার পাবে, আসছি তাহলে, এবং স্ট্রং থাকবে। তো এইগুলো এখন যে সিজনে যে কফ, সর্দি, কাশি, জ্বর হচ্ছে এইগুলো ব্যবহার করলে আপনারা সহজে সেরে উঠবেন। এবং সেরে যদি কেউ না উঠে বা কারো যদি কোনো অসুবিধা হয় বা অ্যাজমাটিক টেন্ডেন্সি থাকে, তাহলে সেইগুলো আমাকে কমেন্ট করে জানান, তাহলে অ্যাজমাটিক টেন্ডেন্সির জন্য আমি কিছু আলাদা অ্যাডভাইস দেবো এবং কমেন্টের মাধ্যমে। ঠিক আছে, অশেষ ধন্যবাদ, থ্যাংক ইউ।